প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন আমি কিন্তু দাঁড়িয়ে আছি নয়াপল্টনে। এই আজকে নয়াপল্টনে কিন্তু আপনার আধা ঘন্টা বৃষ্টি হয়েছে। আধা ঘন্টা বৃষ্টিতেই কিন্তু দেখেন যে বৃষ্টির পানিতে কিন্তু বন্যায় পরিণত হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে বন্যায় পরিণত হয়ে গেছে। এখানে যদি কোনো গাড়ি যায় তাহলে কিন্তু পানিগুলা দেন কত উপরে ওঠে, দেখছেন নদীর ঢেউয়ের মতো ওঠে, মানে নদীর ঢেউয়ের চেয়ে বড় হয়ে যায়, কারণ গাড়ির চাকা কিন্তু যখন যায় না তখন কিন্তু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু নয়াপল্টন, এটা কিন্তু আসলে বৃষ্টির পানি নয়, এটা কিন্তু বৃষ্টির পানি, বন্যার পানি নয়। আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখুন যে এখানে কিন্তু আপনার নামলে প্রায় হাঁটু পানি হয়ে যাবে, হাঁটু পানির উপরে যাবে, আপনার কাপড় চোপড় ভিজে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে নয়াপল্টনের রাস্তা কিন্তু একদম মানে বন্যায় পরিণত হয়ে গেছে।